ব্রাউন সুগার ও নিষিদ্ধ কাফ সিরাপ সহ দুই যুবককে গ্রেফতার করল প্রধাননগর থানার সাদা পোশাকের পুলিশ। বাজেয়াপ্ত করা হয়েছে একটি বাইক। ধৃতদের নাম সমীর বিশ্বাস ও বাপি রায়, দুজনেই দেবীডাঙ্গা সংলগ্ন গোবিন্দনগর এলাকার বাসিন্দা। We are the dreamers, the achievers, and the leaders. Come, join us today. পুলিশ সূত্রে জানা গিয়েছে, সমীর ও বাপি দুজনেই দীর্ঘদিন ধরে গোবিন্দনগর এলাকায় মাদক ব্যবসা চালিয়ে আসছিল। বৃহস্পতিবার সন্ধ্যায় বাপিকে নিয়ে মাদক পাচারের উদ্দেশ্যে বের হবে সমীর, এই খবর পায় পুলিশ। তড়িঘড়ি অভিযান চালিয়ে গোবিন্দনগর এলাকায় বাইক দাঁড় করিয়ে তল্লাশি চালায় পুলিশ। তাদের কাছ থেকে উদ্ধার হয় প্রায় 150 গ্রাম ব্রাউন সুগার ও 50 বোতল নিষিদ্ধ কাফ সিরাপ। এরপরই গ্রেফতার করা হয় দুজনকে। আজ ধৃতদের শিলিগুড়ি আদালতে পেশ করা হয়েছে। গোটা ঘটনার তদন্তে পুলিশ। অফিসার কথা দাদা গাড়িতে যেন ড্রাইভার আর পোস্টটা থাকে, ড্রাইভারের মতো নেমে যায়, খুঁজতেই আধা ঘন্টা লেগে যায়। দিয়ে দাও ফোন লাগাবো দাদা, ফোর্সের জন্য অফিসার দাঁড়িয়ে